আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের কাছকে দেখাবো যে একটা মোবাইলের এলসিডি লাইটের সমস্যা হলে কিভাবে এটা সমাধান করা যায়। তো আমরা আগে দেখিয়ে নিই যে এটা মোবাইলটা কিন্তু চালু আছে এবং গ্রাফিক্স আসতেছে। তো আপনারা হয়তো ক্যামেরায় স্পষ্ট বুঝবেন না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। তো এই মোবাইলটা পাঠিয়েছে আমাদের এক ভাই শরীয়তপুর থেকে, আমার এক ফ্রেন্ড। এই যে দেখেন বন্ধুরা, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা 2-3 জায়গায় দেখানো হয়েছে। এই যে দেখেন 1:41, এই যে ঘড়ির টাইমটা দেখা যেতেছে। তো এটা কিন্তু লাইট আসতেছে না। তো আমরা আগে ডিসপ্লে কানেক্টরটা খুলে নিব, ব্যাটারিটা খুলে নেব, তারপর আমরা দেখানোর চেষ্টা করব যে এটার মধ্যে কী কাজ করানো হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, এটার মধ্যে ইউভি গ্লু কানেক্টরের পাশে দেওয়া হয়েছে। তো উনি আমাকে বলছে যে এটার বেসটা চেঞ্জ করা হয়েছে। এটার অনেক লাইনগুলো আসলে দেখেন কিভাবে ওনারা কাজ করছে। তো আমরা আগে ডায়াগ্রামে দেখি লাইনগুলো কোথায় গেছে। আমরা বর্ণীয় ডায়াগ্রাম ওপেন করে নেব, তারপরে আমরা চলে যাব শাওমিতে নোট 8, এটার মডেল হচ্ছে আপনার নোট 8। আমরা নোট 8-এ চলে যাব। তো আপনারা দেখতেই থাকুন বন্ধুরা। হার্ডওয়্যার সলিউশন আপনার এলসিডি লাইট। আমরা দেখানোর চেষ্টা করব যে এই মোবাইলের লাইট সমস্যার সমাধান কিভাবে করা যায়। তো এটা হচ্ছে দেখেন আমাদের নোট 8-এর এলসিডি লাইট ডায়াগ্রাম। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টর। এই যে দেখেন আমাদের লাইনগুলা গুনতেছি। আপনার 10 নম্বর লাইন হচ্ছে আমাদের সিএবিসি, 1 নম্বর লাইন হচ্ছে আমাদের এলইডি অ্যানোড এবং 3 নম্বর লাইন এলইডি ক্যাথোড 1 এবং 4 নম্বর লাইন ক্যাথোড 2। তো বন্ধুরা দেখতেই থাকুন। এদিকে হচ্ছে আমাদের এলসিডি লাইট আইসি। এটা হচ্ছে আমাদের 12 পাওয়ালা এলসিডি লাইট আইসি। তো এটা হচ্ছে আমাদের বুস্ট কয়েল। এগুলো হচ্ছে আমাদের এলইডি ক্যাথোড, এলইডি অ্যানোড লাইন এবং সিএবিসি লাইন। তো সিএবিসিতে একটা রেজিস্টার আছে, এলইডি ক্যাথোড 1, ক্যাথোড 2 এবং অ্যানোড লাইনে একটি করে কয়েল আছে বন্ধুরা। তো আমরা আগে লাইনগুলো চেক করব, লাইনগুলোর জিআর চেক করব, ভোল্টেজ চেক করব। আমরা এলইডি অ্যানোডে আমরা 3.7 থেকে 4.2 ভোল্টেজ পাবো আমরা ডিসপ্লে কানেক্টরে। এই যে 1 নম্বর প্রান্তে এবং 3 নম্বর, 4 নম্বর এবং 10 নম্বর লাইনে আমরা জিআর পাবো। তো আমরা এগুলো চেক করব এখন বোর্ডে, আপনারা দেখতেই থাকুন। তো আমরা মাল্টিমিটারটা নিয়ে নিই। এটা হচ্ছে আপনার ভোল্টেজ মোডে ব্যাটারিটা লাগে। আপনার ডিসপ্লে বেজে যে এলইডি অ্যানোড প্রান্তটা আছে ওইখানে আমরা ভোল্টেজ মাপবো। অবশ্যই 3.7 থেকে 4.2 ভোল্টেজ আসতে হবে এখানে। তো আমরা চেক করতেছি, দেখেন এখানে কিন্তু আমাদের এই যে 4.1 ভোল্টেজ আছে, তার মানে এই লাইন আমাদের ঠিক আছে। আমরা পরবর্তী স্টেপ বাই স্টেপ চেক করব। এখন আমরা ডায়োড মোডে নিয়ে নিব, তারপর আমরা চেক করব এলইডি ক্যাথোড 1, ক্যাথোড 2 এবং সিএবিসি লাইন। তো দেখতেই থাকুন বন্ধুরা, আমরা ডিসপ্লে বেজের কানেক্টরগুলো চেক করতেছি। লাইটের যে 4টা লাইন আছে এগুলো আমরা চেক করতেছি। এই মোবাইলটা পাঠিয়েছে আমাদের এক ভাই ফ্রেন্ড, উনি আরও 2 জায়গায় দেখিয়েছে। তো প্রথমে আমরা এলইডি অ্যানোড লাইনটা জিআর মাপি। সরি বন্ধুরা, অবশ্যই এটার ব্যাটারিটা খুলে নিতে হবে। মিটারটা আমাদের ডায়োড রেঞ্জে নিতে হবে, এটা বিপ রেঞ্জে ছিল। তো এই যে দেখেন আমাদের অ্যানোড লাইনে এটা কিন্তু জিআর আছে এবং ক্যাথোড 1 এবং ক্যাথোড 2 মাপবো আমরা বন্ধুরা। এই যে 4 নম্বর লাইনটা আমাদের ক্যাথোড 2, এই যে 4 নম্বর লাইনটা আমাদের ক্যাথোড 2, এখানেও কিন্তু আমাদের জিআর আছে। তো এখন আমাদের বাকি আছে বন্ধুরা সিএবিসি লাইন। আমরা যদি ওই লাইনটাও ওকে পাই তাহলে আমরা পরবর্তী স্টেপে যাব। তো লাইন এটা আসলে খালি চোখে দেখা যেতেছে না, আমি
এটা আপনার আরেকটার সাথে টাচ করছে, এটা কিন্তু আমার মনে হচ্ছে বন্ধুরা এটার লাইনটা মিসিং। তো আমরা আরেকটু চেষ্টা করি, আসলে ধরা যেতেছে না, খালি চোখে আমরা মাইক্রোস্কোপটা লাগিয়ে নেব। তো এখন মাইক্রোস্কোপে দেখার চেষ্টা করব ভালোভাবে। এটা ধরার জন্য অবশ্যই ভালোভাবে আমাদেরকে মেজার করতে হবে, তা না হলে আমরা সমস্যা ফাইন্ড করতে পারবো না। আর আমাদের সমস্যা ফাইন্ড করাটাই কিন্তু বন্ধুরা কষ্টকর, সমাধান করা কিন্তু আমাদের তত একটা কষ্টকর না। তো আমাদের এদিক দিয়ে গণলে 10 নম্বর লাইনটা ছিল, আমরা ভালোভাবে ধরে নেব সিএবিসি লাইনটা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু ওয়েল দেখাইতেছে, মানে এটা লাইনটা মিসিং আছে। তো আমরা ওই প্রান্তে দেখবো একটা রেজিস্টার ছিল বন্ধুরা, সিএবিসি লাইনে একটা রেজিস্টার ছিল। আপনারা ডায়াগ্রামটা আবার দেখবেন, সিএবিসি লাইনে একটা রেজিস্টার ছিল, আর বাকি এলইডি অ্যানোড, এলইডি ক্যাথোড 1, ক্যাথোড 2 ওই লাইনগুলোতে একটা করে কয়েল ছিল। তো আমরা দেখবো ওই রেজিস্টারের মধ্যে কোনো ভ্যালু আছে কিনা। বন্ধুরা রেজিস্টারটা কিন্তু মানে উপরের কালারটা পুরোই উঠে গেছে। আমরা তারপরেও দুই প্রান্তে মাপার চেষ্টা করব। এটা কিন্তু বন্ধুরা আমাদের এক প্রান্তে কিন্তু ভ্যালু দেখাইতেছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বন্ধুরা, আমরা সিএবিসি রেজিস্টারের এক প্রান্তে এখন ধরব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক প্রান্তে কিন্তু ভ্যালু দেখাইতেছে, আমরা অপর প্রান্তে ধরি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই প্রান্তে কিন্তু ওয়েল দেখাইতেছে, তার মানে আমাদের রেজিস্টারটা ওপেন হয়ে আছে। এই প্রান্তে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের জিআর ভ্যালু দেখাইতেছে, এবং এই প্রান্তে এক প্রান্তে দেখাইতেছে, এক প্রান্তে দেখাইতেছে না, এক প্রান্তে ওয়েল দেখাইতেছে। তো আমরা এটা জাম্পার করে দিয়ে দেখবো রেজিস্টারটা, আমরা রেজিস্টারটা জাম্পার করে দিয়ে দেখবো আমাদের সমস্যাটা সমাধান হয় কি না। যদি না হয় আমরা একবার রেজিস্টারটা চেঞ্জ করে দেখব, পরিবর্তন করে দেখব। তো আপনারা দেখতেই থাকুন। রেজিস্টারটা আসলে মোবাইলের কাজ করতে গেলে বর্তমানে অনেক সূক্ষ্ম কাজ আপনার মাইক্রোস্কোপ ছাড়া হয় না, যদিও হয় চোখে অনেক প্রেশার পড়ে। তো আমরা এটা ভালো কাজ করতে গেলে মাইক্রোস্কোপের প্রয়োজন হয়। আপনারা চাইলে মাইক্রোস্কোপ নিতে পারেন, কাজ করতে অনেক সুবিধা হয়। তো আমরা এটা জাম্পার করে দিব, জাম্পার করে দিয়ে দেখবো আমাদের সমস্যাটার সমাধান হয় কিনা। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করবেন। তো দেখতেছেন আমরা এটা জাম্পার করে দিতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা, অবশ্যই শিখতে পারবেন, ভালো কিছু শিখতে পারবেন। আমরা এটা অতিরিক্ত ওয়্যারটা কেটে নেব। আমরা কিন্তু এটা জাম্পার করে দিয়েছি, দুই প্রান্ত শর্ট করে দিয়েছি। যদি আমাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে অবশ্যই রেজিস্টারটা পরিবর্তন করতে হবে। এটা ডায়াগ্রাম স্কিমেটিক আছে, তো আমাদের এটার ভ্যালু খুঁজতে সমস্যা হবে না। যতটুকু সম্ভব এটার ভ্যালু 0 ওহমসের। এটা শর্ট করলে সমস্যা হওয়ার কথা না, যদি সমস্যা হয় আমরা এটা চেঞ্জ করে দিব, ব্রাইটনেস বাড়িয়ে কমিয়ে দেখব যে এটা ঠিক আছে কিনা। তো আমরা এখন দেখি যে আমাদের সিএবিসি লাইনে জিআর আসছে কিনা। এদিক দিয়ে আপনার 10 নম্বর লাইনটা আমরা চেক করব, এখন দেখব যে জিআর ভ্যালু আসতেছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আমাদের জিআর ভ্যালু দেখাইতেছে, তার মানে আমাদের লাইনটা ঠিক আছে, ওই রেজিস্টারের প্রবলেম ছিল। তো আমরা একবার মোবাইলটা ডিসপ্লের সাথে কানেক্ট করে দেখব আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা। এটা ভালোভাবে লাগিয়ে নেবেন, ধরে নেবেন যাতে আপনার পাওয়ার সুইচের সাথে বোর্ডটা ফিটিংস হয় না হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা পাওয়ার আসতেছে না, তো আমরা ভালোভাবে ধরে নিব। ব্যাটারি কানেক্টরটা আপনার লুজ হয়ে আছে, আমরা আরেকবার ট্রাই করি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু লাইট, ডিসপ্লে লাইট চলে আসছে। তো আমরা একটু অপেক্ষা করে দেখব যে এটার ব্রাইটনেসটা বাড়ে কমে কিনা। যদি আমাদের ব্রাইটনেস কোনো সমস্যা হয়, বাড়ে না কমে না, তাহলে কিন্তু আমাদের বন্ধুরা সিএবিসি লাইনটা, রেজিস্টারটা, যে একটা সিএবিসি রেজিস্টার ছিল, ওইটা কিন্তু আমাদের পরিবর্তন করে দিতে হবে। ওইখানে আমাদের একটা সিএবিসি, ওই সেম ওহমসের আমাদের একটা রেজিস্টার লাগিয়ে দিতে হবে। এটা আপনাদের ফিউজেবল রেজিস্টার। তো আশা করা যায় ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আমি একবার দেখবো যে এটার ব্রাইটনেসটা কমে বাড়ে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু ব্রাইটনেসটাও অ্যাকুরেটভাবে কাজ করতেছে। ধন্যবাদ বন্ধুরা সময়